ভাই বড় মাল উপর থেকে 300 বলে এরকম লাগছে। আরে আমার 3-4টা অ্যাকোয়ারিয়াম আছে, সাবুকের অ্যাকোয়ারিয়াম আছে, আমার তো পুরোটা দেখো ওটা লবস্টার কি খাওয়াও? আলু বাকি আলু খাবো। এই দেখো এই যে ওটার উপর দুটো পাতার চাপা দিয়ে দিচ্ছি, ভাবতে হয় তোমার মালটাও তো ছোটো, তাই তো বলছি তোমাকে। দাঁড়াও এই দেখো এইটুকুনি মালে দেখো আমরা। আরে বাবা তুমি এটা দেখছো কেন? তুমি এটাকে ঘুরতে দাও না, উপরে অ্যাকোয়ারিয়ামটাকে দেখতে দাও, তারপর বলবো। প্যান্টেজ বানিয়েছিলাম আমি, এটা পুরো প্যান্টেজ বানানো ছিল। এই মালটা দেখো তোমার সাইজ হবে। আরে বাবা দেখো পুরোটা সাইজ দেখো, চারটা মাল দেবো জমা থেকে বলতে চাও নিয়ে যাও, পরে টাকা দেবে এমন রিলেশন। ও সফট হয়ে গেছে, মাছটা নিয়ে ছেড়েছি, পরের দিন চোখে গেছে। 8,500 টাকা দাম নিয়েছিলাম মাছটা। চলো ভাবো ও বলছে অটোমা টাকা দিয়ে বলে ছেড়ে দাও। আমি পেয়ারা খাচ্ছে, সব মালে আবার উঠে যাবে। পেয়ারা কাজ হয়ে গেল না, জল নেবে কি ধরবে, পেটো ওঠবে জলেরও কাজ করবে।
কলোনি আর কি বলবে 2200 টাকা তো ফেলে গেছে পাইকারি আছে 200 টাকা বন্ধ করে দাও তো বলছি দেবে তোমাকে ছোট করে ঘুরে আসো এখন নিতে হবে জানা এলে ভেবে গেলে তাও জানি না এই তোমার সামনে এইটা ওইটা না দেখো ওটা কেন দেখো এইটা না এই যে হ্যাঁ এইটা করার জন্য ভালো ডিয়াবলা দিলে আমরা করার জন্য এটা 3000 টাকা জোড়া কি দাও 8 টাকা পিস 8000 টাকা কি বললে
ভালো পেয়েছি আমার